আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি যে রেসিপিটা বানাবো আরকি, তো হয়তোবা এই রেসিপিটা আজ পর্যন্ত কেউ বানান নাই আরকি। সো এটা আমার নিজস্ব রেসিপি, আর আমি রেসিপিটা বানাইছি আগে একদিন ট্রাই করছিলাম। আর আমি যেই জিনিসটাই বানাই না কেন, যে রেসিপিটাই ট্রাই করি না কেন, আগে নিজের ঘরে বানাই খাই, দেন ইউটিউবে আপলোড করি আরকি। সো এটা আমি আগেও একদিন ট্রাই করছি, তো আলহামদুলিল্লাহ। আর এই কাঁকরোলটা মানে এই কাঁকরোলের আচারটা আর খেতে এতটা মজা হইছে, বাট আমি বলে বোঝাতে পারবো না আরকি। মানে ওইসব আচার খাই না আমরা, জাস্ট সেম টু সেম ওইটার মতোই হইছে। বাট এটা যে কাঁকরোলের আচার, বাট বোঝাই যায় না আরকি। তো আপনারা এই রেসিপিটা অবশ্যই ইনশাআল্লাহ ঘরের মধ্যে ট্রাই করবেন। আর ট্রাই করে দেখবেন যে ভালো লাগে কিনা। তো অবশ্যই ট্রাই করবেন আমার এই রেসিপিটা, কাঁকরোলের আচার। তো এই রেসিপিটা আমি বানাইছি আরকি জাস্ট আমার নিজের রেসিপিতে আরকি। তো দেখেন আমার আচারের ঘনত্বটা কেমন সুন্দর হইছে, আর কালারটা কেমন আসছে। আর আপনারা যদি কাঁকরোলের বিচিটা মানে ফেলে দিতে চান তো ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট আমার কাঁকরোলের বিচিটা একটু খেতে ভাল লাগে আরকি। তো আমার ঘরের মধ্যে ছিল আরকি যে কাঁকরোলটা আনছিল, বাট আমাদের ঘরে কেউ কাঁকরোলটা খেতে চায় না। আমি একটু খাই আরকি। তো এই জন্যই আরকি আমি এগুলো ফেলে দিব। তো আমি কাঁকরোল দিয়ে বানিয়ে ফেললাম আরকি কাঁকরোলের আচার। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা ট্রাই করবেন। অবশ্যই ভালো লাগবে আমার এই কাঁকরোলের আচারটা। তো দেখেন আমার আচারটা কিরকম হইছে, এখানে বোঝাই যাইতেছে না যে আমার এটা কাঁকরোলের আচার। দেখেন কালারটা কি আসছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি এখানে কাঁকরোল নিয়ে নিছি আর কি। এই কাঁকরোলগুলো মানে আগে আপনারা ধুয়ে নিবেন ভালো করে। আর এই কাঁকরোল থেকে মানে ধুলে এমন ময়লা বের হয় আর কি। দেখেন আমার কাঁকরোলটা কেমন কালো কালো দেখা যাইতেছে। তো আমি এটাকে ভালো করে আর কি ম্যাশ করে আর কি হাত দিয়ে ডলে ডলে আর কি পরিষ্কার করে নিব। সব ময়লাগুলো ফেলে দিব। আর কাঁকরোলের উপরে যে কাঁঠালের মতো ওই ইয়াগুলো, ওগুলো আমি ফেলবো না। ওগুলো সহই আমি আর কি কাঁকরোলটা আমি আর কি আচারের মধ্যে দিয়ে দিব। তো আপনারা এই কাঁকরোল আচারের সাথে আমি এইখানে বড়ই আচারটা দিছি আর কি। তো আপনারা তেঁতুলের আচারটা দিবেন। তো বড়ই আচারটা টক কম, তো সো আপনারা তেঁতুলের আচারটাই ইউজ করবেন, নয়তো খেতে তেমন একটা ভালো লাগে না, আর টকটা একটু কম আসে আর কি। আর কাঁকরোল তো এমন না যে কাঁকরোলটা টক, তো কাঁকরোলের টকই হয়ে যাবে। সো আপনারা এইখানে তেঁতুলের আচারটা দিবেন, বড়ই আচারটা ইউজ করবেন না। সরি আমার মিস্টেকগুলোর জন্য। তো আমি এইখানে কাঁকরোলগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। এগুলো আমি এখন কেটে নিব আর কি। কেটে আমি দেখাবো কিভাবে আমি কাটবো। আর আপনারা যদি এরকম করে কাঁচাই ব্লেন্ডারে মানে চাটনির মতো করে নিতে চান তো করতে পারেন, ব্লেন্ডারে এরকম করে কেটে তারপর একদম পিষে তারপর ব্লেন্ড করে নেবেন, পরে আচারটা দেন আচারটা বানাবেন। তো দেখাইতেছি আমি আর কি দেখাইতেছি আমি কিভাবে আমি কাঁকরোলটা কাটতেছি। তো দুই পাশ পরিষ্কার করে নিব, তারপর গোল গোল করে কেটে তারপর মাঝখানে আমরা ভাজিটা খাই না ওরকম করে আর কি কেটে নিব। তো এরকম করে গোল গোল করে কাটবো। তো আমি একাই তো ভিডিওম্যান ক্যামেরাম্যান, তো আমার একটু সমস্যা হয় আর কি, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, এটা আমার একদম নিজস্ব রেসিপি, মাই ওন রেসিপি, কাঁকরোলের আচার। সো এই আচারটা হয়তো বা আজ পর্যন্ত কেউ বানায় নাই, আমি ফার্স্ট বানাইলাম আর কি। আর আমার কাছে যত সব উদ্ভট উদ্ভট আর কি, আর আমি ট্রাই করি আর বানাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। খেতে তেমন একটা খারাপ হয় না, আলহামদুলিল্লাহ ভালোই হয়। তো দেখেন আমি কিভাবে কাটতেছি, আর এরকম করে কাটতে তো সবাই জানি আর কি। দেখেন আমি কাঁকরোলটা কিভাবে কাটছি। তো এরকম করে আর কি দেখেন দেখাইতেছি আমি যে আমরা কাটি না, আমরা ওরকম করে আর কি কাঁকরোল ভাজিটা যেভাবে খাই, এক একজন এক এক রকম করে খায়। তো এইভাবে আমি সবগুলো কেটে নিছি। আর আমার কাছে যে একটা পাকনা ছিল আর কি, পাকনা কাঁকরোল ছিল, সো ওইটা আমি মাঝখানে বীজটা ফেলে দিয়েছি, কারণ বীজগুলো বেশি ভালো ছিল না। আর আপনারা যদি কচি কাঁকরোলগুলো ইউজ করতে চান তো বেশি ভালো হয় আর কি, বীজগুলো একদম গলে যায়। আর একটু মানে একটু শক্ত কাঁকরোল ইউজ করলে হয় কি বীজগুলো আর কি আস্তে আস্তে থাকে। তো ওই শক্ত কাঁকরোল দিয়ে করলে আপনার ভিতরে বীজগুলো ফেলে দিবেন। তো আমি ফ্রাই প্যানের মধ্যে এখন তেল দিয়ে নিব। তো আমি মাস্টার্ড অয়েল ইউজ করছি এইখানে। আপনার আচারের মধ্যে তো সবাই সরিষার তেলটা ইউজ করি, তো এইখানে আর অন্য কিছু বলার দরকার নেই। তো এইখানে আমি 4টা না 5টা আর কি শুকনো মরিচ, লাল শুকনো মরিচ দিয়ে দিব। রেড চিলি ফ্লেক্স আর কি, ফ্লেক্স না, রেড চিলি আর কি, ড্রাইড রেড চিলি। সো আমি দিয়ে দিলাম 5টা শুকনো মরিচ। তো
তো এটা দিয়ে এখন আমি একটু ভাজবো, ভেজে তারপর আমি কাঁকরোলগুলো ভালো করে দিয়ে ভেজে নিব। তো আমি বারবার বলতেছি আমি এখানে বড়ই আচারটা ইউজ করছি, আপনারা এখানে তেঁতুলের আচারটা ইউজ করবেন, বা আমের আচারটা, আম যদি টক থাকে তো আমের আচারটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, যাতে টকটার জন্য আচারটা এখানে ইউজ করা। তো আচারের মধ্যে যে আচারটা টক কি না হয়তো কি খেতে ভালো লাগে, মিষ্টি লাগলে তো একদম খেতে ভালো লাগে না। তো এখানে আপনারা তেঁতুলের আচারটা ইউজ করবেন, আমার কাছে ছিল না অ্যাভেলেবল, তো এই জন্য আমি এখন এইখানে আর কি বড়ই আচারটা ইউজ করছি। তো আমি কাঁকরোলগুলো এখন দিয়ে দিব। আর আপনারা, আমি বারবার বলতেছি আমার মানে পয়েন্টগুলো, যে আপনারা যদি কাঁকরোলের বিচিটা অ্যাভয়েড করতে চান তো অ্যাভয়েড করতে পারেন, ফেলে দিবেন, একটু কষ্ট হবে আর কি, তো ফেলে দিবেন, ফেলে দিয়ে করবেন। অনেকে হয় কি কাঁকরোলটা খেতে চায় না কাঁকরোলের বিচিটার জন্য আর কি, আর পটলটাও অনেকে খেতে চায় না পটলের বিচিটা, ওরকমই আর কি। তো আপনারা যদি খেতে না চান বিচিটা তো এরকম করে ফেলে দিবেন ভিতরে। তো অনেকেই বাচ্চারাও খেতে চায় না, তো আপনারা বড়রা ছোটরা মানে যারা কাঁকরোলটা পছন্দই করে না তারা এরকম করে খেতে পারে না আর কি। তো এরকম করে খেলে আর কি ইনশাল্লাহ ভালো লাগবে। আর বিশ্বাস করবেন কিনা জানি না, কাঁকরোলের কোনো স্মেলই আসতেছে না আমার কাছে, একদম আমরা বানাই না ঘরের মধ্যে বড়ই আচার বা বাইরে থেকে কিনে এনে খাই, তো ওইরকম লাগতেছে আর কি। তো আমরা নিজে যদি সব কিছু বানাইতে পারি তো বাইরে থেকে কেন কিনে এনে খাবো। তো আমার ভাজাটা এখনো হয় না, আমি এরকম করে ভাজবো আর কি, যাতে একদম সিদ্ধ হয়ে কাঁকরোলগুলো একদম প্রায় গলে গলে যায় আর কি। আর আমি এটা আমার চামচটা দিয়ে একদম থেতো করে দিব, কড়ার মধ্যে, ফ্রাই প্যানের মধ্যে এরকম এরকম করে থেতো করে দিব। তো ইনশাল্লাহ অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে জানাবেন আমার রেসিপিগুলো ভালো হয় কিনা। আর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অবশ্যই ট্রাই করেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে আমার এই রেসিপিগুলো, নতুন নতুন রেসিপিগুলো। তো আমার কাঁকরোলটা প্রায় হয়ে গেছে আর কি, সিদ্ধ হয়ে গেছে, এটা আমি এখন চামিচ দিয়ে থেতো করে দিব ভালো করে। তো আপনারা এরকম করে থেতো করে দিবেন। আর অনেকে মানে চাটনির মতো যদি করতে চান তো আগে কাঁচা কাঁকরোলটা বিচিগুলো, আর তখন তো ব্লেন্ড করলে তো আর বিচিগুলো ফেলার দরকার নেই, ওটার মধ্যে দিলেই। আর পানিটা বেশি দিবেন না, যদি ব্লেন্ড করে নেন চাটনির মতো যদি করতে চান তো সেম প্রসেসই করতে পারেন, বাট ইনগ্রিডিয়েন্টসগুলো ইগুলো সেম টু সেম আমারটার মতোই থাকবে। তো আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিলে হয় কি, মানে প্রথম একটু ফার্স্ট একটু শুকনা থাকে, তারপর আর কি আস্তে আস্তে চিনির পানিটা ওঠে আর কি, চিনিটা গলে গিয়ে চিনির পানি ওঠে। তো আমার ফ্রাই প্যানের মধ্যে পানি উঠবে, বাট একটু পরে আর কি চিনির পানিটা। তো দেখেন আমার কাঁকরোলটা কেমন হইতেছে, আর স্মেল কি আসতেছে অসাধারণ, আপনারা বিশ্বাস করবেন না। তো অনেকে হয়তো বলবেন যে আর কিছু বাকি ছিল না, কাঁকরোলের আচার বানাইছে, বাট আলহামদুলিল্লাহ আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে কাঁকরোলের আচারটা। তো আমি তেঁতুলটা আমার কাছে ছিল না, সো আমি বড় আচারটা দিয়েছি। আপনারা আচারটা আমি দিব আগে পাঁচ ফোড়নের গুঁড়াগুলো দিয়ে, তারপর আর কি আমি আচারটা দিব। আর এটা আমি একদম শুকনা করে ফেলবো। আর আপনারা যদি একটু ভিজা ভিজা আর কি খেতে চান তো রাখতে পারেন। তো আমি এরকম করবো আর কি, যে বলের মতো করে ফেলে না ওরকম করে ফেলবো আর কি। তো দেখেন আমার চিনির পানিটা প্রায় আসতেছে আর কি, মানে মানে চিনি দিলে হয় কি প্রথমে একটু শুকনা থাকে, পরে মানে চিনিটা আস্তে আস্তে গলে ওটার সাথে মিক্স হয়ে, কাঁকরোলের সাথে মিক্স হয়ে তারপর আর কি চিনির পানিটা বের হয় আর কি। দেখেন আমার চিনির পানিটা মানে বের হয়ে, মানে চিনিগুলো গলে একদম আর কি পানি উঠে গেছে আর কি কাঁকরোলের আচারের মধ্যে। তো শুকনো মরিচ দিছি, কাঁকরোল আচার দিছি, তো স্মেলটা আলহামদুলিল্লাহ ভালোই আসতেছে। তো আমি এখন পাঁচ ফোড়ন দিয়ে দিব আর কি। আর পাঁচ ফোড়নটা আমি বাজার থেকে কিনে আনছিলাম, পাঁচ ফোড়নটা বেশি দাম না, 20 টাকা 25 টাকা এরকম আর কি। তো ইনশাল্লাহ অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করবেন, আর নিরাশ হবেন না, আমার সেম প্রসেসে করবেন, আপনার অবশ্যই ভালো লাগবে। তো এখানে আমি বড়ই আচারটা দিয়ে দিব। আর বড়ই আচারটা হয় কি তেমন টক না আমার আচারটা, সো তেমন টকটা হয় না আর কি। তো আপনারা বড়ই আচারটা দিয়ে দিবেন। আর আপনারা, আমি এখানে বড়ই আচারটা ইউজ করছি, আর আপনারা এখানে তেঁতুলের আচারটি দিবেন। আর আপনারা যদি টকটা একটু বেশি খেতে চান, বাট ঝালটা একটু, সরি মাই মিস্টেকের জন্য, বাট ঝালটা একটু বেশি খেতে চান তো ঝালটা আর টকটা একটু বাড়ায় দিবেন। মানে আমি আমার প্রসেসে করতেছি, বাট আপনারা যদি আপনার প্রসেসে করতে চান বা বলেন যে আমি আমার নিজের ইচ্ছা মতো করব, ঝাল আর টকটা একটু বাড়ায় দিব। আর মেয়েরা তো সবসময়, ছেলেরাও আছে অনেকে যারা টকটা লাইক করে আর কি। তো যদি টকটা বেশি খেতে চান তো দিতে পারেন, বাট ইনগ্রেডিয়েন্টস আর প্রসেসটা সেম টু সেম আমার আচারের মতোই থাকবে, আমার কাঁকরোলের আচারের মতোই থাকবে। বাট ইনগ্রেডিয়েন্টসগুলো যদি আপনি বাড়ায় করতে চান তো ইনগ্রেডিয়েন্টসগুলো বাড়ায় নেবেন, আর প্রসেসটা সেম একই থাকবে আমারটার মতো। তো এইখানে আমি লবণটা দিয়ে দিলাম, লবণ দিয়ে আমি পাঁচ ফোড়ন, আর ফোড়ন যেই বলি আর কি ওইটা দিয়ে দিব 1.5 টেবিল চামচ, মানে 1 টেবিল স্পুন আর হাফ টেবিল স্পুন দিয়ে দিব আর কি। তো দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়নটা। তো ইনশাল্লাহ অবশ্যই ট্রাই করবেন আমার নতুন রেসিপি কাঁকরোলের আচার।
তো অনেকে হয়তো অনেক আচার খাইছি, তেঁতুলের আচার, আমের আচার, আমড়ার আচার, আমলকির আচার, রসুনের আচার, বেগুনের আচার, তো সব কিছুর আচার তো খাইলাম। তো এখন কাঁকরোলের আচার বানায় দেখি খাইতে কেমন লাগে, ভালো হয় কিনা। তো আমি বারবার বলতেছি যে আমি বড়ই আচারটা দিছি, আপনারা এই ভুলটা করবেন না, আপনারা তেঁতুলের আচারটা দিবেন, কারণ তেঁতুলের মধ্যে টকটা একটু বেশি হয়, সো তেঁতুলের আচারটা ইউজ করবেন না আর কি। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, বড়ই আচারটা ছিল, সো আমি বড়ই আচারটাই দিছি আর কি। তো আমার আচারটা প্রায়ই হয়ে গেছে, বাট এখনো হয় নাই আর কি। তো আমি তবুও কাঁকরোলগুলো একটু একটু আর কি থেতো হয় নাই, মানে একটু একটু আছে আর কি। তো ওগুলো আমি চামচ দিয়ে আর কি একটু একটু থেতো করে দিতেছি। তো গ্রানটা যা আসতেছে না, আলহামদুলিল্লাহ ভালোই আসতেছে গ্রানটা। তো আমি ঝালটা একটু বেশি খাই, তো আমি ঝালটা একটু বেশি দিছি আর কি। আর পাঁচফোড়নের মধ্যেও আমি যখন পাঁচফোড়নটা ব্লেন্ড করছি, তখন আমি পাঁচফোড়নের মধ্যেও 5-6টা মরিচ দিয়ে দিছি, আর এক্সট্রা মরিচও দিছি আর কি। আচার যদি ঝাল আর টকই না হয় তো খেতে কিন্তু ভালো লাগে না। আর আমারটা বড়ই আচার দিছি, তো সো টকটা একটু কম হয়েছে। আপনার তেঁতুলের আচারটাই দিবেন, তো টকটা একটু বেশি হবে, খাইতে আরও বেশি ভালো লাগবে আর কি। আর লবণটা, সরি মাই মিস্টেকের জন্য, আর লবণটা আপনাদের পরিমাপ মতোই দিবেন, মানে বেশি যদি করেন তো বেশি করে, আর কম যদি করেন কম করে, বাট ইনগ্রিডিয়েন্টসগুলো একদম পারফেক্টলি দিবেন আর কি, যাতে বেশি কম না হয়। তো বেশি কম হইলে হবে কি, খাইতে ভালো লাগবে না, বিচ্ছিরি লাগবে। আর কাঁকরোলটা যখন আপনারা দিবেন, তখন কাঁকরোলটা ভালো করে ভেজে নেবেন। তো আমার আচারটা ভালো করে হয়ে গেছে আর কি। তো আমি বিচিগুলো দেখাই দিছি, তো আমি বিচিগুলো ফেলি নাই, কারণ কাঁকরোলের বিচিগুলো খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য আপনারা যদি অ্যাভয়েড করতে চান, তো কাঁকরোলের বিচিগুলো ফেলে দিয়ে তারপর আর কি আচারটা তৈরি করবেন। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতে অবশ্যই ভালো লাগবে আর কি আমার এই কাঁকরোলের নতুন আচারটা, মানে নতুন রেসিপিটা। তো আমি আগে প্রথমে ট্রাই করছি, দেন আপনাদের ভিডিওটা দিলাম আর কি। তো ট্রাই করে দেখেন। আর এই জন্য বাচ্চারা তো কাঁকরোল খেতেই চায় না, আর বড়রাও হয়তো অনেকে খেতে চায় না। সো এরকম করে যদি আমরা ট্রাই করি, তো বুঝতেই পারবেন এটা কিসের আচার বা কাঁকরোলের আচার। তো আমার আচারটা হয়ে গেছে, এখন আমি ঢেলে নেবো আর কি। দেখেন আমার আচারটা কেমন হয়েছে, আপনারা বিশ্বাসও করতে পারবেন না। এই জন্য আমি কাঁকরোলের বিচিগুলো ফালাই নি। তো অনেকে বলতে পারে কি বানাইছে, অন্য আচার দিয়ে রাখছে। সো এই জন্য কাঁকরোলের আচারটা দেখেন আমার স্মেলটা অসাধারণ আসছে। তো নিচে একটু সরিষার তেল ছিল আর কি, ওইটাও আমি দিয়ে দিলাম, বাট খেতে আরও বেশি ভালো লাগবে। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এরকম করে আপনারা ট্রাই করবেন আমার এই কাঁকরোলের আচারটা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো, আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, এবং আমার রেসিপিগুলো আপনারা আপনার রান্নাঘরে ট্রাই করতে পারেন, আপনার কিচেনে ট্রাই করতে পারেন, এবং আমার রেসিপিগুলো রান্না করে আপনার প্রিয় মানুষকে উপহার দিতে পারেন অবশ্যই। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো আপনাকে বলবে, এবং অবশ্যই পছন্দ করবে। দেখেন আমার কাঁকরোলের আচারটা কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ আমার কাছেই দেখতে আর গ্রানটা যা আসতেছে না, অসাধারণ গ্রান আসতেছে। তো ইনশাআল্লাহ অবশ্যই ট্রাই করবেন আমার এই কাঁকরোলের আচারটা। আর দেখেন বোঝাই যাইতেছে না যে এটা কাঁকরোলের আচার, আপনারা বিশ্বাস করবেন না যে কাঁকরোল দিয়েও কি আচার বানানো যায়। হ্যাঁ, পসিবল আর কি। কাঁকরোল দিয়ে আমি যদি চাই বা অন্য কিছু দিয়ে করতে চাই তো করতে পারি। তো কাঁকরোল দিয়ে আজই বানিয়ে ফেলুন আমার এই কাঁকরোলের আচারটা, অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওগুলো ভিউ করার জন্য, আমাকে ইন্সপায়ার করার জন্য, এবং আমার ভিডিওগুলো ভিউ করার জন্য। ভালো থাকবেন সবাই।